ভাবো তো, তুমি কি চোখ খুলে হাঁচি দিতে পারবে? চেষ্টা করো একবার, পারলে তুমি সুপার হিউম্যান। আসলে এটা অসম্ভব প্রায়, কারণ যখন তুমি হাঁচি দাও তখন তোমার মস্তিষ্ক একসাথে অনেক পেশিকে সংকেত পাঠায়। মুখ, গাল, বুক আর চোখ বন্ধ হয়ে যায় অটোমেটিক ভাবে, যেন চোখের ভিতরে চাপ বা ধুলা না ঢুকে যায়। এটি শরীরের একটি সেফটি রিফ্লেক্স, মানে প্রকৃতির বানানো অটো প্রোটেকশন সিস্টেম। তাই কেউ যদি বলে আমি চোখ খুলে হাঁচি দিতে পারি, তাহলে বুঝে নাও সে মিথ্যা বলছে। अच्छा हमको सिखा रिया है। তুমি কি চেষ্টা করেছো? সফল হলে কমেন্টে জানাও।